আপনি আগে এই অডিও সাউন্ড ইফেক্ট গুলো শুনুন। এই ধরনের ভাইরাল অডিও সাউন্ড ইফেক্ট কিন্তু আপনার ভিডিওর লুকটাই একদম চেঞ্জ করে ফেলবে। এখন এই ধরনের ভাইরাল অডিও সাউন্ড ইফেক্ট গুলো আপনি ফ্রিতে কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, তো চলুন সেটি দেখে নেওয়া যাক। আপনি গুগলে চলে আসবেন, তারপর মাই ইনস্ট্যান্ট লিখে সার্চ করে দেবেন। মাই ইনস্ট্যান্ট ওয়েবসাইটে ক্লিক করবেন। এবার এখানে আপনি সেই ভাইরাল ও সাধারণ সাউন্ড ইফেক্ট গুলো পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনি জাস্ট এখানে বোতামে চাপলেই সেটি কিন্তু বেজে উঠবে। সাউন্ড ইফেক্ট গুলো ডাউনলোড করার জন্য আপনি এখানে লেখার উপর একটি ক্লিক করবেন। এবার নতুন এই পেজে এসে নিচে ডাউনলোড MP3 অপশনে ক্লিক করে এই অসাধারণ সাউন্ড ইফেক্ট গুলো এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও চাইলে আমাকে ফলো করতে ভুলবেন না।